এটা টাইমিং চেন অটো, আমরা টাইমিং চেন অটো ঠিক করার জন্য খুলেছি। ঠিক এইভাবে টাইমিং চেন অটো লাগবে। এই এভাবে যাবে। ভাইয়া কটা বাজে? 11:55 হবে। 4টা পর্যন্ত টাইম আছে। ধরেন ধরেন মাথাটা ধরেন, সোজা করে ধরেন। আমরা তো সব লয়া যাই বোকা, মোবাইলে পাই না। চলে যাক, এটা তো ঘুরবে ঘুরুক। রে কি মাইক তো তো এই সব ওই দেখাতে মুখ নিচে আছে না ধরেছে 857978 তাই এখন আমরা এখান থেকে টাইট করে দেব, যাতে এদিক ঢিল করলেই কিন্তু টাইট হয়ে যাবে, আরও স্প্রিংটা টাইট হবে। এভাবে আমরা ঢিল করে দেব এখান থেকে নাটটিকে, যাতে স্প্রিংয়ের টেন্সটা বাড়ানো যায় যতটুকু পরিমাণ আর কি। বেশি দিলে আবার দেখা যাবে যে কিন্তু ওইখানে ওটিপি নাম্বার দিচ্ছে অ্যাডমিন করার সময় অনেক কোড হচ্ছে ওরা ওলে লিয়া দিলিয়া এখানে রাখো দিচ্ছ কে কাট করে তো আমি না দেখলে ওলে তো কে রাখাচ্ছে কাট করে তো আমি না দেখলে তো কামড়াতে শেষ খাই ভালো না। এসব কে রে ভূত মোতাই করতে করে বাড়ি গ্যাসকেট উঠে গেছে, নতুন একটা গ্যাসকেট দিয়ে দিতে হবে। গ্যাস কেটে আছে তো এখন কিন্তু কাজ করবে ঠিক এইভাবে। ওরা টানা লাগবে একটু কেন? হ্যাঁ নাইস দুমিরা হাত দিতে আনা লাগবে। করে ভালো আছো? তো আমরা অটোটি লাগিয়ে দিলাম, এবার বাইকটিকে স্টার্ট দেবো। একদম স্মুথ সাউন্ড, কোনো রকম ব্যাড সাউন্ড নেই। তো এখন আমরা এখানে নাটটা লাগিয়ে দিলেই যথেষ্ট। আশা করছি ভিডিও থেকে কিছু শিখতে পারছেন। শিখতে পারলে একটি লাইক করে দিন, আর চ্যানেলের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনকে দাবিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। So please whatever. पूछा गया था x स्क्वायर अपॉन वाई जेड। तो ऐसे सवालों को करने के लिए देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।